রেসপন্সিবিলিটি রিডিউস। যদি দেখি যে এই পাশে ভালোই যাচ্ছে কিন্তু রাইট সাইডে কম যাচ্ছে, তার মানে রাইট সাইডে চেস্ট রেসপন্সিবিলিটি রিডিউস। কেমন? টোটাল চেস্ট এক্সপানশনটা ইউজুয়ালি করতে হয় না, স্যার করতে বললে দেখাবো। মেজারিং টেপটা দিয়ে বলবেন লম্বা শ্বাস নেন, মাপবেন যে কতটুকু আছে, তারপর বলবেন শ্বাসটা পুরোপুরি ছেড়ে দেয়, আবার মাপবেন কতটুকু আছে। দুইটার গ্যাপটা 2 to 5 এর মধ্যে থাকাটা নর্মাল। ওকে, এরপরে দেখি আমরা ভোকাল ফ্রেমিটাস। তাহলে চেস্ট এক্সামিনেশন আপনাকে বলেই দেয় ফ্রম ফ্রন্ট বা ফ্রম ব্যাক। ফ্রম ফ্রন্ট বললে ভোকাল ফ্রেমিটাস যখন দেখবো এই যে ক্ল্যাভিকল, ক্ল্যাভিকলের উপরে হাতটা রেখে বলবো বাবা আমি হাত রাখি, আপনি এক এক বলবো, কেমন বলেন? এক এক, তারপর নিচে বলেন। এই মিড ক্ল্যাভিকুলার লাইনে স্পেস আছে হলো গিয়ে আপনার 6 পর্যন্ত। মিড এক্সিলারি লাইনে আছে 4 থেকে বা 5 থেকে 8 পর্যন্ত, আর ডর্সাল স্ক্যাপুলারে থাকে 10 পর্যন্ত, 6 আর 8 হলো গিয়ে 10। তাহলে এই পর্যন্ত আমি দেখলাম, দেখে আবার এইখানে এখানে বলেন। হাতের এই জায়গাটা রাখবে এবং জিগজ্যাগ করা যাবে না। রাইট সাইড থেকে শুরু করলে প্রতিবার রাইট সাইড থেকে শুরু করতে হবে, মানে এরকম করা যাবে না 1 2 3 4 1 2 3 4 এই করা যাবে না। 1 2 3 4 5 6, ঠিক আছে? সব করে পড়তে দিবে, স্যার।